তো বন্ধুরা আজকে তারিখ হলো মার্চ মাসের 31 তারিখ। তো সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ পাখি মার্কেটে। তো আজকে পাখি মার্কেটে কি কি প্রাইস আপডেট সমস্ত কিছু তথ্য তোমাদের ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এদিকে তোমরা বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ। তো এখানে যে লং টেল ফিন্স আছে, লং টেল ফিন্সের দাম ছিল 1200 টাকা জোড়া। আর দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, তো ইয়েলো গোল্ডেনের দাম ছিল 3000 টাকা জোড়া। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আউল ফিন্স আছে এবং জেব্রা ফিন্স আছে। তো আউল ফিন্সের দাম ছিল 2200 টাকা জোড়া, আর জেব্রা ফিন্সের দাম ছিল 1200 টাকা জোড়া। আর এদিকে যে গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ, তো গোল্ডেন ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে তোমরা জাবা দেখতে পাচ্ছ। তো হোয়াইট জাবা আছে, ব্ল্যাক জাবা আছে এবং গোল্ডেন জাবা আছে। তো এখানে গোল্ডেন জাবার দাম ছিল 800 টাকা জোড়া, এবং হোয়াইট জাবার দাম ছিল 500 টাকা জোড়া, এবং ব্ল্যাক জাবার দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও জাবাগুলো। তো গোল্ডেন জাবার দাম ছিল এখানে 800 টাকা জোড়া। গোল্ডেন জাবা 800 টাকা জোড়া, আর হোয়াইট জাবা 500 টাকা, আর ব্ল্যাক জাবা হচ্ছে 300 টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে যে বদ্রি দেখতে পাচ্ছ, তো বদ্রি এখানে 300 টাকা থেকে 500 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো বদ্রি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে 500 টাকা জোড়াতে। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রিন চেক আছে, তো গ্রিন চেকের দাম ছিল 3000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও এই গ্রিন চেকের দাম ছিল মাত্র 3000 টাকা জোড়া। আর এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, তো লাভবার্ড তোমরা এখানে 1000 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে ভায়োলেট মাস্কের দাম ছিল মাত্র 1500 টাকা জোড়া। তো বন্ধু এদিকে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, তো প্যাসলেসের প্রাইস ছিল 8000 টাকা জোড়া। তো তোমরা দেখে নাও এই প্যাসলেসের প্রাইস ছিল মাত্র 8000 টাকা জোড়া। তো বন্ধুরা এই গ্যালিফ স্ট্রিট পাখি মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে তোমাদের আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে যে পাইনাপেল কোনোর দেখতে পাচ্ছ, এই পাইনাপেল কোনোর দাম ছিল মাত্র 3000 টাকা জোড়া। এগুলো ডিএনএ কমপ্লিট। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ প্যাসেজ আছে, তো প্যাসেজের দাম ছিল মাত্র 8000 টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে তোমরা হোয়াইট জাবা দেখতে পাচ্ছ, তো হোয়াইট জাবার প্রাইস ছিল 500 টাকা জোড়া। কম দামে পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এটা বার্সালের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক জাবা আছে, তো ব্ল্যাক জাবার প্রাইস ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও এই ব্ল্যাক জাবাগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। আর এদিকে তোমরা যে লাভবার্ড দেখতে পাচ্ছ এখানে 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা দেখে নাও ভায়োলেট মাস্ক থেকে আরম্ভ করে রোজি থেকে আরম্ভ করে সমস্ত রকম লাভবার্ড তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো দাম ছিল মাত্র 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। আর এদিকে তোমরা বদ্রি দেখতে পাচ্ছ, তো বদ্রির প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও এই ভালো ভালো বদ্রি কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 300 টাকা জোড়াতে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ফিন্স আছে, গোল্ডেন ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া। আর যে জেব্রা ফিন্স দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 600 টাকা জোড়া। তো বন্ধুরা অনেক কম দামে কিন্তু তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। তো ওপরে নাম্বার দেখতে পাচ্ছ, নাম রাজুদা, সরাসরি ফোন করে তোমরা চলে আসতে পারো গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, গ্রে ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা সানকোনোর আছে, তো সানকোনোর দাম ছিল 22000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও এই ভালো ভালো সানকোনোর দাম ছিল মাত্র 22000 টাকা জোড়া। ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এটা বার্সালের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লরি আছে, লরি প্রাইস ছিল 32,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই লরি প্রাইস ছিল 32,000 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ ব্লু মঙ্ক আছে, তো ব্লু মঙ্কের দাম ছিল 28,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ব্লু মঙ্কের দাম ছিল 28,000 পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছ বেবি সানকুনুর আছে, তো বেবি সানকুনুর দাম ছিল মাত্র 12,000 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ফিন্স আছে, তো এখানে স্টার ফিন্সের দাম ছিল 1800 টাকা জোড়া, এবং যে আউল ফিন্স আছে আউল ফিন্সের দাম ছিল 1800 টাকা জোড়া। আর দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, তো ইয়েলো গোল্ডেনের দাম ছিল 3000 টাকা জোড়া, এবং যে গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ এই গোল্ডেন ফিন্সের দাম ছিল মাত্র 2000 টাকা জোড়া। তো এরকম ভালো ভালো কিন্তু তোমরা ফিন্স নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ পাখি মার্কেটে। তো বন্ধুরা এখানে যে বদ্রি তোমরা দেখতে পাচ্ছ, এই বদ্রির প্রাইস ছিল 300 টাকা থেকে 10,000 টাকা পেয়ারের মধ্যে। তো দেখে নাও, এখানে কিন্তু তোমরা ভালো ভালো বদ্রি পেয়ে যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্রিও তোমরা পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্রি, এটা কিন্তু রেড আই আছে। তো রেড আই এই হেলিকপ্টারের বদ্রির দাম ছিল 5,000 টাকা পিস, মানে 10,000 টাকা জোড়া। তোমরা কিন্তু এরকম ধরনের বদ্রি নিতে চাইলে তোমাদের অবশ্যই আসতে হবে কলকাতা গ্যালিফ পাখি মার্কেট। আর এদিকে তোমার লরি দেখতে পাচ্ছ, এই লরিগুলোর প্রাইস ছিল 26,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই লরির প্রাইস ছিল 26,000 টাকা জোড়া। আর এদিকে তোমরা ক্রিমসন বেলিট কোনোর দেখতে পাচ্ছ, এই ক্রিমসন বেলিট কোনোর দাম ছিল 16,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই কোনোর দাম ছিল 16,000 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ পাইনাপেল আছে, তো এই কোনোর দাম ছিল 3,000 টাকা জোড়া উইথ ডিএনএ। আর এদিকে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো দেখতেই পাচ্ছ এই নর্মাল ফিন্সগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। আর এখানে যে ককটেল দেখতে পাচ্ছ, এখানে ককটেলের প্রাইস ছিল 1600 টাকা থেকে শুরু করে 1800 টাকা অবধি। তো হোয়াইট যে ককটেলগুলো দেখতে পাচ্ছ দাম ছিল 1800 টাকা, এবং যে গ্রে ককটেলগুলোর দাম ছিল 1600 টাকা জোড়া। আর তোমরা এখানে লোডিংয়ের রাব্বার দেখতে পাচ্ছ, তো দাম ছিল 1500 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে যে রাব্বারগুলো আছে তোমরা 800 টাকা থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো রাব্বার কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এদিকে যে লং টেল ফিন্স দেখতে পাচ্ছ, এই লং টেলের দাম ছিল মাত্র 800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই লং টেলগুলোর দাম ছিল মাত্র 800 টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।